হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আজকে আমি অনেক এক্সাইটেড। আজকে আমি ফার্স্ট ব্লগ করতে যাচ্ছি। আজকে আমরা সৌদি আরবের ট্রেডিশনাল সি ফুডস ট্রাই করব, তা আপনাদের ব্লগের মাধ্যমে দেখাবো। সো আমার ফার্স্ট ব্লগ, ভুল ত্রুটি হতে পারে, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো সবাই ব্লগটি এনজয় করুন। লেটস গো। সো আমরা এখন দোকানে চলে আসলাম। মাছের কেমন প্রাইস, কেমন কি রকম মাছ পাওয়া যায় তো দেখতেছি। তো জিজ্ঞেস করতেছি এখানে কেমন কি ধরনের মাছ পাওয়া যায় এবং কিভাবে খাওয়া যায় মাছগুলো। তো দেখতেছি বাইরে দেখাচ্ছে আমাকে একটা একটা মাছগুলো হলো এখানে সৌদি আরবের সামুদ্রিক মাছ। মাছের কোনো তেমন আমাদের ধারণা নাই, তো আমরা এমনি জিজ্ঞেস করতেছি কিরকম কেমন প্রাইস। তো বলতেছে দেখাচ্ছে। দোকানটি হলো কেরালা, ইন্ডিয়া কেরালার, সব কেরালার লোক দোকানে। তো আমাকে বলছে পিছনে একটা ফ্রিজ আছে এখানে দেখাচ্ছেন না, তো দেখতেছি এখানেও আছে অনেক ভিন্ন ভিন্ন রকমের মাছ আছে, কালারিং দেখতে সুন্দর লাগে। তেমন খারাপ হবে না মাছগুলো, সব সামুদ্রিক মাছ। আমিও দেখতেছি, এদের থেকে জিজ্ঞেস করতেছি একটা একটা মাছ, একটু ধরতেই ভালো লাগতেছে। তো বাইরের কাছে চলে আসলাম আমিও। আমরা 6 পিস মাছ নিলাম, 6 পিসের মধ্যে কত টাকা আছে দেখি। তো আমি ট্রাই করতেছি কিছু কমা, যাতে একটু কমা যায় কিনা। তো বলতেছে হিসাব করে কমায় ধরবে। তো ওজন করতেছে, প্রায় ওজনের মধ্যে প্রায় 50 টাকার কাছাকাছি চলে আসছে, সৌদি 50 রিয়াল। তো বাইটা কথাবার্তা অনেক ভালো লাগছে। তো এর থেকে জিজ্ঞেস করতেছি কি রকম হবে, তো বলতেছে ফ্রাই হবে, বারবিকিউ। আমি বলতেছি বারবিকিউ হবে, বারবিকিউ তেমন এখানে পাওয়া যায় না। ও বলতেছে ভাই এগুলো ভালো হবে না, খেতে পারবে না। তো আমি বলতেছি তাহলে ঠিক আছে, যেটা বেস্ট হয় হেঁটে যাও। তো ফ্রাই দিতেছে, তো মাছগুলো ক্লিন করার জন্য দিতেছে, পরিষ্কার করার জন্য। তো এরা পরিষ্কার করতেছে। সৌদি আরবের পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে বেস্ট। তো প্রায় মাছগুলো পরিষ্কার শেষের পথে। তো পরিষ্কার শেষে আরেকজনের কাছে দিছে মাছগুলো যাতে ফ্রাই করে। এখানে মনে হয় মশলা জাতীয় কিছু লাগাচ্ছে যাতে ফ্রাইয়ের মধ্যে ভালো টেস্টি হয়, মনে হয় বেসন এগুলো। তো মাছ ফ্রাই হয়ে গেছে। মাছ ফ্রাইয়ের মধ্যে মনে হয় মশলা টেস্টি হওয়ার জন্য মশলা দিতেছে। দেখতে খুব ভালোই লাগতেছে, খেতে কেমন হয় যায় না। তো চলে আসলাম আমাদের সব ফ্রেন্ডরা, দেখি কেমন হয়। আর ফ্রেন্ডরা মানে যেখানে থাকবে সেখানে তো একটু দুষ্টুমি চলবেই, আছে এক একটা দুষ্টুমির মধ্যে। তো আমরা এখন ট্রাই করব কেমন হয়। তো আমরা এক একটা ট্রাই করতেছি কে কিরকম হয় কেমন। মোটামুটি ভালো লাগছে। একটা মাছ ভিন্ন রকমের দিছে আর অন্যগুলো ফ্রাই করছে। তো এটা সবসময় দুষ্টুমির মধ্যে থাকবে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে, দুষ্টুমির মধ্যে ফার্স্ট এরা। তো আমাদের ব্লগটা প্রায় শেষের পথে। তো যারা আমাদের দেখবেন ব্লগটা, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন এন্ড সাপোর্ট করবেন। ব্লগটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে জানাবেন। জানি না কেমন হয়, ফার্স্ট ব্লগ একটু ভুল ত্রুটি হতেই পারে। নেক্সট টাইমে আমরা আরো ভালো কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করব। কেমন হয়েছে সেটা জানাবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনারা সাপোর্ট করলে আমাদের চ্যানেলটা একটু বড় হবে, আপনার সাপোর্টের মাধ্যমে।
যাতে আপনার সাপোর্ট পেলে আমরা কন্টিনিউ ব্লগ দেওয়ার চেষ্টা করব। সো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা